বুঝতে পারতেছেন আজকে আমি আপনাদেরকে নিয়ে আসছি একটি ভীষণ ফ্রিজের শোরুমে। দেখেন এখানে আমাদের 180 লিটার ফ্রিজের দাম দেওয়া আছে 33,200 টাকা। তো আজকে আপনাদের এই ফ্রিজ সম্পর্কে পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব। কত লিটার ফ্রিজ, কত টাকা দাম এবং ফ্রিজগুলো কোথা থেকে নিতে পারবেন আপনারা, ফ্রিজের ব্যবহারে কি কি করণীয় আপনাদের পরিপূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করব আজকে আমি। কারণ আপনাদের অসংখ্য রিকোয়েস্টের উপর ভিত্তি করে আজকে আমি আপনাদের মাঝখানে এই ফ্রিজের ভিডিওটা তৈরি করেছি। কারণ আপনারা অনেকেই জানতে চেয়েছেন ভাই আপনাদের ভীষণ ফ্রিজের দাম কয় টাকা এবং কত